পরপর ৬ বার ভূমিকম্পে কেঁপে উঠল সিলেট। সকাল থেকে তাই শহরবাসীর মাঝে বিরাজ করছে চাপা আতঙ্ক। আবহাওয়া অধিদপ্তর বলছে সর্বোচ্চ মাত্রা ছিল ৪.১ আর ভূমিকম্পের উৎপত্তিস্থল ভারতের আসামে। কম সময়ের মধ্যে ছোট ছোট এমন ঝাঁকুনি বড় কম্পনের পূর্বাভাস বলে সতর্ক করছেন বিশেষজ্ঞরা। সকাল থেকে একের পর এক কম্পন ভীতি সৃষ্টি করে সিলেটবাসীর মাঝে। সর্বপ্রথম ভূমিকম্প অনুভূত হয় সকাল 10:37 অফিস আদালতে থাকা মানুষের মধ্যে তখনই আতঙ্ক ছড়ায়। এর রেশ কাটতে না কাটতেই ঘণ্টাখানেকের মধ্যে 4 বার কেঁপে ওঠে শহর। দুপুর পর্যন্ত মৃদু কম্পন অনুভূত হয় আরও কয়েকবার। ভয় পেয়েছিলাম, কারণ পরপর 2-3 বার হয়েছে, তো এই কারণে খুব ভয় পাইছিলাম। বাচ্চা নিয়েছিলাম, এই কারণে দোকানে আসলাম, অনেক ভয় পাইলাম আর কি। 3-4 বার দিছে, তো দৌড়ে দৌড়ে বাড়াইছে, রাস্তায় গেছে বাড়াইছে। বেশিরভাগ ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে আমাদের সিলেট অঞ্চলটা। আমি মনে করি ভূমিকম্পের জন্য কোনো উদ্যোগ নেওয়া দরকার আছে। আবহাওয়া অধিদপ্তরের ভূমিকম্প পর্যবেক্ষণ ও গবেষণা কেন্দ্র বলছে সিলেট বরাবরই ভূমিকম্প ঝুঁকিতে, তবে আজকের কম্পনের মাত্রা কম। সিলেটের উপরে ডাউকি ফল্ট আছে, এই জায়গাটা আমাদের জন্য আমরা বলি যে ডাউকি ফল্ট সিলেটের ভূমিকম্পের জন্য ঝুঁকিপূর্ণ। সর্বোচ্চ 4.1 রিক্টার স্কেল আমরা 4:50 পেয়েছি। আরেকটা তার আগে আছে, সেটাও ভেরি মাইনর, আপনার 3 ম্যাগনিটিউড আর্থকুয়েকের মতো আর কি। বিশেষজ্ঞরা পরপর এমন কম্পনকে খুব হালকাভাবে নিতে নারাজ। তাদের মতে আগামী কয়েকদিন থাকতে হবে সতর্ক। আসামে একটা বড় ভূমিকম্প হলেও হতে পারে। এখন যদি আগের ভূমিকম্পের ইফেক্ট হয়ে থাকে, করসপন্ডিং ইফেক্ট, তাইলে আল্লাহর রহমতে বড় ভূমিকম্প হবে না। আর যদি এটা নতুন আবার শিফটিং অফ দ্য প্লেট হয়, তাইলে একটা বড় ভূমিকম্প হতে পারে। মুর্শিদুজ্জামান হিমু, যমুনা নিউজ। দর্শক, এই বিষয়ে আর একটু জানবো। সিলেট থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মাইদুল ইসলাম রাসেল। সকাল থেকে এ পর্যন্ত 6 বার ভূকম্পন অনুভূত হলো। আবহাওয়াবিদরা কি বলছেন এবং কোনো ক্ষয়ক্ষতির খবর কি পেয়েছেন? আমি আপনার শেষ প্রশ্নের উত্তর দিয়ে শুরু করতে চাই। আসলে এখন পর্যন্ত সিলেটে কোনো ক্ষয়ক্ষতির খবর আমরা পাইনি। এই মুহূর্তে আমি রয়েছি সিলেটের আবহাওয়া অফিসে। যে কয়েকবার ভূমিকম্প হয়েছে দেশের আর কোথাও কিন্তু সেটি ধরা পড়েনি, সিলেটের এই সেন্টারই ধরা পড়েছে। আমি এখন এই অফিসের আবহাওয়াবিদ রয়েছেন, আমি ওনার কাছে একটু সরাসরি জানতে চাইবো যে আসলে ভূমিকম্পের মাত্রা কেমন ছিল, উৎপত্তি স্থলটাই বা কোথায় ছিল, আসলে বারবার কেন ভূমিকম্প হচ্ছে একটু আপনার কাছে জানতে চাচ্ছি। ধন্যবাদ। আজকে সকাল 10:36 প্রথম ভূমিকম্প হয় এবং সর্বশেষ হয়েছে 1:58:40। তো এই নিয়ে মোট পরপর 4 বার ভূমিকম্প হয়েছে এবং সেই ভূমিকম্প রেকর্ড অনুযায়ী আমাদেরকে প্রথম যেটা হয় সেটা 10:36 সময়, সেটার মাত্রা ছিল 3। তারপরে ছিল 10:50, সেটার মাত্রা ছিল 4.1। এরপরে ছিল 10টার পরে ছিল 11:30, সেটা ছিল 2.8 এবং সর্বশেষ যেটা হয়েছিল 1:58:40, সেটার মাত্রা ছিল 4। তো আমরা যদি দেখি যদি এই ভূমিকম্পগুলো, যে সেই ভূমিকম্পগুলো পরপরই, অর্থাৎ বেশি সময় না, কিছুক্ষণ পরপরই অনুভূত হচ্ছে এবং মানুষের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে। তো আসলে খুব একটা আতঙ্কিত হওয়ার কিছু নয়, তবে এই জিনিসটা একটু সতর্ক থাকার প্রয়োজন আছে। এবং সেই ভূমিকম্পটা যে হচ্ছে সেটা যে প্রথম দিকে যে ভূমিকম্প হয়েছে প্রায় সিলেট থেকে ঢাকা আমাদের সিসমিক স্টেশন থেকে 196 কিলোমিটার দূরে ছিল প্রথমটা। আর পরবর্তী যে লাস্ট যেটা ভূমিকম্প হয়েছিল সেটার দূরত্ব ছিল ঢাকা সিসমিক সেন্টার থেকে 235 কিলোমিটার। সবগুলো উৎপত্তিস্থল সিলেটেই, সবটি ছিল নর্থ ইস্টে, অর্থাৎ সিলেটের দিকে, সিলেটেই ছিল। আপনি আসলে শুনতে পাচ্ছিলেন আবহাওয়াবিদ মহোদয় যেটি জানাচ্ছিলেন, সিলেটেই কিন্তু সবগুলির উৎপত্তিস্থল ছিল এবং সিলেটবাসীও আতঙ্কিত, তিনিও সেটি বলছেন। তবে বিশেষজ্ঞরা যেমনটি বলছিলেন আরো কয়েকটা দিন সতর্ক থাকার জন্য। কিছুক্ষণ পরে কিন্তু নগর সিটি কর্পোরেশন এবং জেলা প্রশাসন মিটিংয়ে বসছে নগরবাসীকে কিভাবে সতর্ক করা যায় সেই বিষয়টি নিয়ে কাজ করতে। এই ছিল আপাতত আসলে আমার কাছে। রাসেল, অনেক ধন্যবাদ এই মুহূর্তের খবরটুকু জানাবার জন্য।